আরে ভাইয়া দেখছো এটা কি? মধু মধু। তোমরা তো সবাই অনলাইনে এসে খেলতে চাও শুধু। আরে ভাইয়া আসো এই মহাসড়কে, খেলা কারে বলে বুঝিয়ে দিবে তোমাদের। আমার গোল গাড়ির কিং ড্রাইভার মন্টু দাদু। দেখছো নি তার বয়স কত, কি তার চেহারা। এই মোটর লাইনে খেলার জগতে তার কিন্তু আছে পিএইচডি করা।